একেবারেই আইএসএল এর ধাঁচেই এই টুর্নামেন্টও রয়েছে ৮টি দল, ৮ জন মালিক, ১০৪ জন খেলোয়াড়। সেই ২০১৫ সাল থেকেই শুরু হয়েছে ঠিক আইএসএল এর ধাঁচেই একটি টুর্নামেন্ট, যার নাম এফবিএস সাকার লিগ ২০২৫। গ্রামীণ হাওড়ার ফুলেশ্বর ব্যায়াম সমিতির উদ্যোগে ফুলেশ্বর ব্যায়াম সমিতির মাঠে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে বর্তমানে। এবছর এই এফবিএস সাকার লিগ একাদশতম বর্ষে পদার্পণ করেছে। প্রচারের অন্তরালে থাকা এই টুর্নামেন্টে ৮টি দল থেকেই নিজেদের মধ্যে ডাবল লিগের মাধ্যমে পয়েন্টের বিচারে ৬টি টিম নকআউট পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করে। হুবহু আইএসএল এর নিয়মেই ৬টি দল থেকে ৪টি দল সেমিফাইনালে খেলবে এবং ২টি দল ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। প্রতিযোগিতায় বিজয়ী দল তার হাতে সুদৃশ্য পিতল ট্রফি, নগদ ৩৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হয়, আর বিজিত দলের হাতে সুদৃশ্য পিতল ট্রফি, নগদ ৩০,০০০ টাকা পুরস্কার দেওয়া হয়। এলাকার সকল ফুটবল খেলোয়াড়দের সুযোগ দেওয়া এবং প্রতিটা টিমে ন্যূনতম ২ জন ভেটারেন্স খেলোয়াড়দের খেলানো হয় প্রতি রবিবার এবং সরকারি ছুটির দিন। আপনি যদি ফুটবল ভালোবাসেন তাহলে আপনার ঠিকানা হবে ফুলেশ্বর ব্যায়াম সমিতির মাঠ। স্থান ফুলেশ্বর, হাওড়া। সময় বিকেল ৩টে প্রতি রবিবার। ২০১৪ সালে দেশে সাড়া জাগিয়ে শুরু হয়েছিল আইএসএল, আর ২০১৫ সালে শুরু হয় এফবিএস সাকার লিগ। এই বছর এই লিগের একাদশতম বর্ষ। যে দলগুলি এবারের লিগে অংশগ্রহণ করছে তারা হলো ব্লু টাইগার্স, ফুলেশ্বর মেরিনার্স, ফ্রেন্ডস ফরএভার, উলুবেড়িয়া ভেটারেন্স, বিগ শপ, ইয়ং ব্রাদার্স, লাকি 7, বিউটি অপটিক্স, বাজারপাড়া। এই ফুলেশ্বর ব্যায়াম সমিতি ক্লাবের ক্রীড়া সম্পাদক অনির্বাণ বসু মল্লিক সহ প্রতিটা ক্লাব সদস্যের অক্লান্ত প্রচেষ্টায় এই লিগ বছরের পর বছর সাফল্যের শীর্ষে উঠেছে। এই ক্লাবের ক্রীড়া সম্পাদক অনির্বাণ বসু মল্লিক জানান, শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের মধ্যেই ফুলেশ্বর ব্যায়াম সমিতি সম্ভবত প্রথম ক্লাব যারা প্রতি বছর 2টি করে এরকম টুর্নামেন্ট চালায়। একটি ক্রিকেট আর অন্যটি ফুটবল। প্রতিটা টুর্নামেন্টেরই মেয়াদ 5 থেকে 6 মাস। এখন অনেকেই শুরু করছে, তবে খোঁজ নিয়ে দেখতে পারেন এরকম টুর্নামেন্টের জন্মদাতা আমাদের ফুলেশ্বর ব্যায়াম সমিতি। সেই ২০১৫ সাল থেকে আমরা এইরকম টুর্নামেন্ট চালিয়ে আসছি। ভবিষ্যতেও এই লিগ এগিয়ে চলুক তার নিজের স্রোতে, আমার কলম পক্ষ থেকে সেই কামনাই করি। ব্যুরো রিপোর্ট, আমার কলম।